ডিয়ার স্টুডেন্টস, আমি লিটন চন্দ্র মজুমদার লিটন বিডি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের স্বাগত। ভিউয়ার্স, আমরা আমাদের চ্যানেলে আজকে কানেক্টরস এর উপর সর্বশেষ ভিডিওটি আপলোড করতে চলেছি। তোমরা যারা আমাকে রিকোয়েস্ট করেছ বোর্ড কানেক্টরসগুলোর জন্য, আমরা এর আগে বোর্ড 19, সকল বোর্ড 19, 18 এবং 17 দিয়েছি। আজ আমাদের কানেক্টরসের উপরে সর্বশেষ ভিডিও আমরা আপলোড করব, আর ভিডিওটি হলো সকল বোর্ড 2016 এর উপর আমাদের কানেক্টরস। এর মধ্য দিয়ে আমরা কানেক্টরস শেষ দেব। আমি যখন কানেক্টরসগুলো এক এক করে বিশ্লেষণ করব, আমি তোমাদেরকে বলবো তোমাদেরকে অবশ্যই জানা থাকতে হবে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এর গঠন। শুধু তাই নয়, তোমাদের আরো মনে রাখতে হবে একটি সেন্টেন্স অ্যানালাইসিস, অর্থাৎ একটি সেন্টেন্সে কোথায় কি ধরনের শব্দ বসতে পারে, কখন সেখানে কনজাংশন বসবে, কি ধরনের কনজাংশন বসবে, এগুলো কিন্তু একটা সেন্টেন্স বলে দেয়, তার গঠন বলে দেয়। আর তুমি যদি সেটা বুঝতে না পারো, তাহলে তুমি ধরে নেবে তোমার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এর সেন্টেন্স গঠনে সমস্যা রয়েছে। তাই সেই দৃষ্টিকোণ থেকে বলবো, তোমাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে, তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের উপরে যে ভিডিওগুলো দেওয়া রয়েছে তোমরা সেগুলো দেখতে পারো, এবং আমাদের সেন্টেন্স অ্যানালাইসিসের উপরে আমরা একটি ভিডিও দিয়েছি, যা থেকে তুমি ওভারঅল একটা সেন্টেন্সের গঠন এবং সেখানে কোথায় কি বসবে, তুমি যদি সেন্টেন্স স্ট্রাকচারটা ভালোভাবে দেখো, অর্থাৎ তুমি সেই ভিডিওটা দেখার পরে তুমি উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজও তুমি করতে পারবে অতি সহজে। তাই আমি বলবো, যদি তোমাদের কারো দেখতে বা বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, তাহলে তোমরা সেখানে ভিজিট করবে। আর যদি তোমাদের সেই সমস্যা না থাকে, তাহলে আজকে আমাদের সাথে ক্লাসটা করে দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং তোমার গুরুত্বপূর্ণ লাইক আর কমেন্টস দেবে। আমরা আমাদের কাজ শুরু করবো এখন। ভিউয়ার্স, আমরা যশোর বোর্ড 16 এটি আমরা আগেই দিনাজপুর বোর্ড 19 করার সময় আমরা সেটা দিয়ে দিয়েছি, অর্থাৎ আজকে যশোর বোর্ড 16 সেটি দিনাজপুর বোর্ড 19 যখন আলোচনা করেছি সেটা আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা যশোর বোর্ড 16, বরিশাল বোর্ড 18, যশোর বোর্ড 16, বরিশাল বোর্ড 18 এগুলো আমাদের হয়ে গেল। এখন আমরা বরিশাল বোর্ড 16 নিয়ে আলোচনা করব। এতে সময় নিয়ে প্যাসেজটি লেখা, অর্থাৎ তোমরা যদি দেখো, টাইম ইজ এ স্পেশাল রিসোর্স that you can't store or save for future use। এখানে কোথাও সমস্যা নেই। তারপরে আমাদের শুরুতে একটি গ্যাপ রয়েছে, ইট ইজ ম্যানেজড প্রপারলি টু গেইন সাকসেস। এখানে ইট হলো সাবজেক্ট, ইজ ম্যানেজড হলো ভার্ব, প্রপারলি টু গেইন সাকসেস হলো অবজেক্ট। এটি একটি সিম্পল সেন্টেন্স, তাই এখানে আমরা বসানোর জন্য চেষ্টা করব
আগের লাইনের সাথে সঙ্গতি রেখে, অর্থাৎ বলছে টাইম ইজ এ স্পেশাল রিসোর্স দ্যাট ক্যান নট স্টোর অর সেভ ফর ফিউচার ইউজ। সময় হলো একটা বিশেষ সম্পদ যা জমা করে রাখতে পারি না ভবিষ্যতের জন্য। তাহলে ইট ইজ ম্যানেজড প্রপারলি টু গেইন সাকসেস। তাহলে আগের লাইনের সাথে পরের লাইনের এখানে মিলকরণ করব। তাহলে আমরা বলবো রাদার, বরং, ইট ইজ ম্যানেজড প্রপারলি টু গেইন সাকসেস। বরং এটাকে যথাযথভাবে ম্যানেজ করতে হবে সফলতা আনার জন্য। দ্য স্কিলস অফ ম্যানেজিং টাইম প্রপারলি আর কল্ড টাইম ম্যানেজমেন্ট স্কিলস, time management skills. Dash, these skills are necessary for job hunting and career success. Viewers, এখানে তোমরা দেখতে পাচ্ছ the skills of managing time properly এতটুকু সাবজেক্ট আর কল্ড ভার্ব, টাইম ম্যানেজমেন্ট স্কিলস এতটুকু অবজেক্ট। তাহলে একটা সেন্টেন্স হয়ে গেল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে গ্যাপটা রয়েছে, গ্যাপের পরে রয়েছে দিস স্কিলস আর নেসেসারি ফর জব হান্টিং। দিস স্কিলস সাবজেক্ট আর হলো ভার্ব, নেসেসারি ফর জব হান্টিং অ্যান্ড কেরিয়ার সাকসেস এতটুকু হলো অবজেক্ট। তাহলে দুটি সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি, এখানে একটি কনজাংশন হবে। দুটি সেন্টেন্সে দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব রয়েছে, আমরা এখানে একটি কনজাংশন দেব। অর্থাৎ এখানে আমরা ব্যবহার করব অ্যান্ড, অর্থাৎ দ্য স্কিলস অফ ম্যানেজিং টাইম প্রপারলি আর কল্ড টাইম ম্যানেজমেন্ট স্কিল অ্যান্ড দিস স্কিলস আর নেসেসারি ফর জব হান্টিং অ্যান্ড কেরিয়ার সাকসেস। ভিউয়ার্স, আমরা কম্পাউন্ড সেন্টেন্সে অ্যান্ড ব্যবহার করি দুটি সেন্টেন্স যুক্ত করার জন্য এবং যার দুই দিক একই রকম। সি নাম্বার, শুরুতে গ্যাপ রয়েছে। ইট ইজ এসেনশিয়াল টু ইমপ্রুভ দিস স্কিলস, কোথাও সমস্যা নেই এখানে। ডি নাম্বারে যে গ্যাপটি রয়েছে শুরুতে, দেয়ার আর সেভারাল ইউজফুল স্ট্র্যাটেজি হলো কৌশল, দ্যাট ক্যান বি ইউজড টু ইমপ্রুভ ইউর টাইম ম্যানেজমেন্ট স্কিলস। এখানে আমরা যে দ্যাট দেখতে পাচ্ছি তার আগে একটি সেন্টেন্স এবং পরে একটি সেন্টেন্স রয়েছে। দ্যাটের জন্য দুটি সেন্টেন্স এবং দুটি ভার্ব রয়েছে। সুতরাং ডি নাম্বারে অর্থাৎ শুরুতে যে গ্যাপটি রয়েছে এখানে আমরা কোনো কনজাংশন ইউজ করতে পারবো না। সুতরাং আমরা এখানে যদি হাউএভার ব্যবহার করি, হাউএভার দেয়ার আর সেভারাল ইউজফুল স্ট্র্যাটেজিস, যাই হোক সেখানে রয়েছে বিভিন্ন উপকারী কৌশল, দ্যাট ক্যান বি ইউজড, যা ব্যবহার করা যেতে পারে, টু ইমপ্রুভ ইউর টাইম ম্যানেজমেন্ট স্কিল, তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলকে উন্নত করার জন্য। ই নাম্বার, শুরুতে গ্যাপ রয়েছে। হ্যাভ ক্লিয়ার গোল ইন মাইন্ড, এখানে অনেকগুলো আমরা বললাম অনেকগুলো কৌশল রয়েছে, তার ভিতরে আমি প্রথমেই বলবো ফার্স্ট অথবা ফার্স্টলি। প্রথমত হ্যাভ ক্লিয়ার গোল ইন মাইন্ড, ফুল স্টপ, তারপরে শুরু, সেট আপ ইউর প্রপার্টিস। তাহলে আমরা এখানে সেকেন্ডলি বলবো দ্বিতীয়ত। জি নাম্বারে বলেছে ড্যাশ ব্লক আউট টাইম ফর ইউর হাই প্রায়োরিটি অ্যাক্টিভিটিস ফার্স্ট অ্যান্ড প্রোটেক্ট দ্যাট টাইম ফ্রম ইন্টারাপশনস, ফুল স্টপ পড়ে গেল। তাহলে আমি এখানে থার্ডলি ব্যবহার করব। এখন যখন তোমাকে অনেকগুলো ধাপের কথা বলবে তখন তুমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অর্থাৎ ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এগুলো ব্যবহার করতে পারো। এখন জি নাম্বারে বলেছে, এইচ নাম্বারে বলেছে শুরুতে গ্যাপ, সেট এ ডেডলাইন টু ডু দেম অ্যান্ড ট্রাই ইউর বেস্ট টু স্টিক টু ইট। তাহলে আমরা এখানে ফোর্থলি ব্যবহার করব।
আমরা ধাপগুলো পার করে ফেললাম। পরবর্তী লাইন বলল, ড্যাশ ইউর স্কিলস উইল হেল্প ইউ অ্যাভয়েড স্ট্রেস ইন কমপ্লিটিং এনি ওয়ার্ক সাকসেসফুলি। দেন অতপর ইউর স্কিলস উইল হেল্প ইউ, তোমার দক্ষতাই তোমাকে সাহায্য করবে অ্যাভয়েড স্ট্রেস ইন কমপ্লিটিং এনি ওয়ার্ক সাকসেসফুলি। যে নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, রিওয়ার্ড ইউর সেলফ, দেন দ্য জব ইজ ডান। এখানে একটি মাত্র উপায় আছে, আমরা যে অনেকগুলো ধাপের কথা বলেছি এখানে আমরা ফাইনালি ব্যবহার করব। ফাইনালি রিওয়ার্ডস ইউর সেলফ, তোমার জন্য সফলতা অপেক্ষা করছে। হোয়েন দ্য জব ইজ ডান, যখন কাজটি শেষ হয়ে যাবে। ভিউয়ার্স, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড ছাড়া কানেক্টরস করা অসম্ভব। আমরা এখন ঢাকা বোর্ড 2016 ঢাকা বোর্ড 2016 আমরা ধরব। এক্ষেত্রে এটি একটি গল্পের মতো। এ লায়ন ওয়াজ ড্রিঙ্কিং ওয়াটার ফ্রম এ ব্রুক। Dash a lamb was also drinking water from the downstream of the same brook. তাহলে কোইন্সিডেন্টলি অথবা ইনসিডেন্টালি ব্যবহার করতে পারি আমরা এ নাম্বারে। এ ল্যাম্ব ওয়াজ অলসো ড্রিঙ্কিং ওয়াটার ফ্রম দ্য ডাউনস্ট্রিম অফ দ্য সেম ব্রুক। দ্য লায়ন স দ্য ল্যাম্ব অ্যান্ড ডিসাইডেড টু ডিভার ইট। লাইন শেষ। বি নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, হি ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট হাউ টু অ্যাকমপ্লিশ হিজ ইভিল ডিজাইন। এখানে ওয়াজ হলো ভার্ব, ওয়াজ থিঙ্কিং, তাহলে সাবজেক্টের আগে, আর এখানে কেবল একটাই ভার্ব রয়েছে, অর্থাৎ এটি সিম্পল সেন্টেন্স। তাহলে আমি এখানে সো দিতে পারি। সো হি ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট হাউ টু অ্যাকমপ্লিশ হিজ ইভিল ডিজায়ার। ইভিল ডিজায়ার মানে ইভিল ডিজাইন, অর্থাৎ তার যে খারাপ যে উদ্দেশ্য সেটা বোঝানো হয়েছে। সি নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে, হি হিট আপন এ প্ল্যান। হিট হলো ভার্ব, এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এবং ফুল স্টপ পড়ে গেছে, সুতরাং এটিও সিম্পল সেন্টেন্স। তাহলে আমি কি করব, দেন অতপর। হি হিট আপন এ প্ল্যান, সে একটা পরিকল্পনা করলো। ডি নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে, দ্য লায়ন কমপ্লেইন্ট দ্যাট দ্য ল্যাম্ব ওয়াজ ডিস্টার্বিং হিম বাই মাডিং ওয়াটার। তাহলে সে তার প্ল্যান শুরু করলো যেহেতু, ডি নাম্বারে আমি বলবো অ্যাট ফার্স্ট, প্রথমত। দ্য লায়ন কমপ্লেইন্ট দ্যাট, সে অভিযোগ দিল যে দ্য ল্যাম্ব ওয়াজ ডিস্টার্বিং হিম বাই মাডিং ওয়াটার, অর্থাৎ ল্যাম্পটা তার পানি ঘোলাটে করে দিচ্ছে, এটা তার অভিযোগ। বাট দ্য ল্যাম্প সেইড দ্যাট হি ওয়াজ ড্রিঙ্কিং ওয়াটার ফ্রম ডাউনস্ট্রিম। ডি নাম্বারে ড্যাশ দ্য লায়ন কমপ্লেইন্ট, তাহলে অ্যাট ফার্স্ট দ্য লায়ন কমপ্লেইন্ট দ্য ল্যাম্প ওয়াজ disturbing him by muddying water, but the lamb said that he was drinking water from downstream. E নম্বরে শুরুতে গ্যাপ, the questions of muddying water on his part did not arise here. So the questions of muddying water on his part did not arise here. তাহলে যেহেতু ঝর্ণা থেকে আসতেছে পানিটা, তাহলে এখানে কাদা করার কোনো প্রশ্নই থাকলো না, তাহলে এখানে সো ব্যবহার করলাম। এফ নাম্বারে বলেছে, ড্যাশ দ্য ল্যাম্ব আর্গুড দ্যাট ইট ওয়াজ দ্য লায়ন দ্যাট ওয়াজ মাডিং দ্য ওয়াটার ফর হিম অ্যাজ হি ওয়াজ ড্রিঙ্কিং ওয়াটার আপস্ট্রিম। ইনস্টিড পরিবর্তে,
ইনস্টিড পরিবর্তে বা বিপরীতে, দ্য লায়ন দ্য ল্যাম্ব আর্গুড দ্যাট, ল্যাম্ব যুক্তি দেখালো যে ইট ওয়াজ দ্য লায়ন দ্যাট ওয়াজ মার্ডিং দ্য ওয়াটার ফর হিম অ্যাজ হি ওয়াজ ড্রিঙ্কিং ওয়াটার আপস্ট্রিম। জি নাম্বারে বলেছে ড্যাশ দ্য লায়ন রিটোর্টেড দ্যাট দ্য ল্যাম্ব স্পোক ইল মানে মিথ্যা বলা, অফ হিম এ ইয়ার্স এগো। এখানে দেন বলবো, দেন দ্য লায়ন অতপর সিংহ রিটোর্টেড দ্যাট দ্য ল্যাম্ব স্পোক ইল অফ হিম এ ইয়ার এগো। এবার এইচ নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, দ্য ল্যাম্ব সেড দ্যাট হি ওয়াজ নট বর্ন এ ইয়ার এগো। সিংহ বলছে যে 1 বছর আগে থেকেই সে মিথ্যা বলে আসছে। এখন এইচ নাম্বারে যেহেতু আবার প্রশ্নটা বলবে অ্যাগেইন দ্য ল্যাম্ব, অ্যাগেইন বলবো কারণ ল্যাম্ব আগে একবার বলছে, সেড দ্যাট বলল যে হি ওয়াজ নট বর্ন এ ইয়ার এগো, 1 বছর আগে তার জন্মই হয়নি। দ্য লায়ন গ্রিউ ইনটু এ রেজ, সমস্যা নেই, এখানে আই নাম্বারে নতুন লাইন শুরু গ্যাপ দিয়েছে। হি সেইড দ্যাট পারহ্যাপস হিজ ফাদার স্পোক ইল অফ হিম লাস্ট ইয়ার। তাহলে এখানে আমরা দেয়ারফোর ব্যবহার করব, দেয়ারফোর অতএব হি সেইড দ্যাট পারহ্যাপস হিজ ফাদার স্পোক ইল অফ হিম লাস্ট ইয়ার। যে নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, দ্য লায়ন হ্যাড দ্য রাইট টু টেক রিভেঞ্জ অ্যান্ড কিল দ্য ল্যাম্ব। তাহলে আমরা এখানে সো ব্যবহার করতে পারি, অর্থাৎ সো দ্য লায়ন হ্যাড দ্য রাইট টু টেক রিভেঞ্জ অ্যান্ড কিল দ্য ল্যাম্ব। আমরা যে কোনো প্যাসেজের উপসংহারে গেলে আমরা সো ব্যবহার করতে পারি। এখন আমরা রাজশাহী বোর্ড 2016 দেখব। শুরুতে গ্যাপ রয়েছে, ইট ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য রোড দ্য আদার ডে। এখানে এখানে শুরুতে গ্যাপ রয়েছে, আই ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য রোড দ্য আদার ডে, কমা আই হ্যাপেন্ড টু নোটিস এ স্মল ব্রাউন লেদার পার্টস লাইং অন দ্য পেভমেন্ট। এখানে দেখা যাচ্ছে ওয়াজ ওয়াকিং পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে এবং ভার্ভ, সাবজেক্ট ভার্ভ এবং অ্যালং দ্য রোড অফ দ্য আদার ডে এটা হলো অবজেক্ট। তারপরে দ্বিতীয় সেন্টেন্স থেকে আই হলো সাবজেক্ট, হ্যাপেন্ড হলো ভার্ব। সুতরাং এখানে দুটি সেন্টেন্সে দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব রয়েছে। তাহলে এ নাম্বারটা আমাদের একটা কমপ্লেক্সের কনজাংশন ব্যবহার করতে হবে। এখন এই কমপ্লেক্সের কনজাংশনের কথা যদি আমরা বলি তাহলে আমরা হোয়েন ব্যবহার করতে পারি, কিন্তু যেহেতু পাস্ট কন্টিনিউয়াস আছে আমরা হোয়াইলও ব্যবহার করতে পারি। তাহলে এ নাম্বার আমরা হোয়াইল দিয়ে করলাম, অর্থাৎ তাতে হবে হোয়াইল আই ওয়াজ ওয়াকিং অ্যালং দ্য রোড সাইড দ্য আদার ডে। একদিন যখন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, আই হ্যাপেন্ড টু নোটিস এ স্মল ব্রাউন লেদার পার্টস লাইং অন দ্য পেভমেন্ট। পথের মধ্যে একটা বাদামি রঙের চামড়ার ব্যাগ পড়া ছিল। আই পিকড ইট আপ, আমি এটা তুলে নিলাম, অ্যান্ড ওপেন্ড ইট, এটা খুললাম, টু সি, দেখতে। এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট চলে গেল। তারপরে যে গ্যাপটি রয়েছে, গ্যাপের পরে বলছে আই কুড
ফাইন্ড আউট দ্য ওনার্স নেম। এখানে আবার একটি সেন্টেন্স সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে, সুতরাং এখানে কনজাংশন দিতেই হবে এবং এটা কমপ্লেক্সের কনজাংশন দিলে আমি এখানে ইফ দিতে পারি। কেন আমি খুললাম? টু সি, দেখতে। ইফ আই কুড ফাইন্ড আউট দ্য ওনার্স নেম, যদি আমি মালিকের নামটা পাই। দেয়ার ওয়াজ নাথিং ইনসাইড, ভিতরে কিছুই ছিল না। ইট ড্যাশ সাম স্মল চেঞ্জ অ্যান্ড এ রাদার ওল্ড photograph, a picture of a woman and a young girl about 12 years old who looked like a woman's daughter. এখন আমরা দেখব ইট হলো সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব পাচ্ছি না, তাহলে এখানে ভার্ব হবে। ইট হ্যাড সাম স্মল চেঞ্জ মানে অল্প কিছু টাকা, চেঞ্জ এখানে টাকা অর্থে। অ্যান্ড এ রাদার ওল্ড ফটোগ্রাফ, একটা বয়স্ক লোকের ছবি। এ পিকচার অফ এ ওমেন, একটা মহিলার ছবি। অ্যান্ড এ ইয়াং গার্ল অ্যাবাউট 12 ইয়ার্স ওল্ড, এবং 12 বছরের এক যুবতী মেয়ের ছবি। হু লুকড লাইক দ্য ওমেন্স ডটার, যে মহিলাটার মেয়ে বলে মনে হচ্ছে। আই পুট দ্য ফটোগ্রাফ ব্যাক, সাবজেক্ট ভার্ব অবজেক্ট পেয়ে গেলাম। তারপরে বলছে টুক দ্য পার্টস, টুক আবার ভার্ব। এমন সিচুয়েশনে দুটি সেন্টেন্সে মাঝখানে গ্যাপ থাকে, পরে ভার্ব থাকে দ্বিতীয় সেন্টেন্সের, তোমরা অ্যান্ড বাট অর অথবা হু ইজ দ্যাট, এই 6টি কনজাংশন থেকে বাছাই করতে পারো। তাহলে আমি এখানে অ্যান্ড বাছাই করলাম। অ্যান্ড টুক দ্য পার্টস টু দ্য পুলিশ স্টেশন, আমি ছবিটা নিলাম ব্যাগের ভিতর থেকে বের করে এবং এই পার্টসটাকে নিয়ে গেলাম পুলিশ স্টেশনে, অর্থাৎ থানায়। তারপরে বলছে শুরুতে গ্যাপ রয়েছে, আই হ্যান্ডেড ইট টু দ্য সার্জেন্ট ইনচার্জ, দায়িত্বরত যে সার্জেন্ট আছে আমি তাকে এটা হ্যান্ড ওভার করলাম। বিফোর আই লেফট দ্য সার্জেন্ট মেড এ নোট অফ মাই নেম অ্যান্ড অ্যাড্রেস ইন কেস দ্য ওনার অফ দ্য পার্টস ওয়ান্টেড টু রাইট অ্যান্ড থিঙ্ক মি। চলে আসার সময় সার্জেন্ট আমার নাম ঠিকানা নিয়ে নিল, যদি ব্যাগের মালিক আমাকে কিছু লিখতে চায় অথবা ধন্যবাদ জানাতে চায়। দ্যাট ইভিনিং আই ওয়েন্ট টু হ্যাভ ডিনার উইথ অ্যান আঙ্কেল অ্যান্ড আন্ট অফ মাইন, ওই দিন সন্ধ্যায় আমি গেলাম আমার আঙ্কেল এবং আন্টের সাথে ডিনার করতে। দ্য ইয়াং ওমেন্স ফেস ওয়াজ সিমিলার, ওই যুবতী মহিলার ছবি একই রকম। ড্যাশ আই কুড নট রিমেম্বার, এখানে আই কুড নট রিমেম্বার সাবজেক্ট ভার্ব অবজেক্ট, আবার শুরুতে একটি সেন্টেন্স সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে, সুতরাং আমি জি নাম্বারে কমপ্লেক্সের কনজাংশন দিতেই হবে। তাহলে যেহেতু এক পাশে নেগেটিভ আর এক পাশে পজিটিভ, আমি এখানে বাট ইউজ করব। আর ই নাম্বারের জন্য আমি ব্যবহার করব দেন আই হ্যান্ডেড ইট, এটা আমি হস্তান্তর করলাম টু দ্য সার্জেন্ট ইনচার্জ, যে দায়িত্বরত সার্জেন্ট রয়েছে। বিফোর আই লেফট দ্য সার্জেন্ট মেড এ নোট অফ মাই নেম অ্যান্ড অ্যাড্রেস ইন কেস দ্য ওনার অফ দ্য পার্টস ওয়ান্টেড টু রাইট অ্যান্ড thank me. The evening I went to have dinner with an uncle with an uncle and aunt of mine. They had also invited another person, a young woman dash
দেয়ার এ ইয়াং ওম্যান, এখানে কমা রয়েছে। আবার দেখা যাচ্ছে দেয়ার উড, সেখানে আবার সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে। তাহলে 8 নম্বরে আমি অ্যান্ড ব্যবহার করতে পারি, কারণ আগের লাইন পরের লাইনের সাথে অ্যাডজাস্ট রয়েছে। তাহলে অ্যান্ড দেয়ার উড বি 4 পিপল অ্যাট টেবিল, সেখানে কত, 4 জন টেবিলে। দ্য ইয়াং ওমেন্স ফেস ওয়াজ সিমিলার, এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। অ্যান্ড জি নাম্বারের পরে আবারও আই কুড নট রিমেম্বার, এখানে যেহেতু একদিকে হাবোধক একদিকে নাবোধক, তাহলে আমি বাট ব্যবহার করব, অর্থাৎ এটা একটা কনজাংশন হবে। তাহলে বাট আই কুড নট রিমেম্বার হোয়ার আই হ্যাড সিন ইট, কোথায় আমি এটা দেখেছিলাম আমি স্মরণ করতে পারতেছিলাম না। আই ওয়াজ কোয়াইট শিওর, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তারপরে 8 নাম্বারে গ্যাপের পরে আবারও দেখা যাচ্ছে উই হ্যাড নট মেড বিফোর, তাহলে আবারও সাবজেক্ট ভার্ব অবজেক্ট, সুতরাং 8 নাম্বারে একটি কনজাংশন হবে। তাহলে দ্যাট উই হ্যাড নট মেড বিফোর, অর্থাৎ ইট ওয়াজ কোয়াইট শিওর, এটা পুরোপুরি নিশ্চিত ছিল দ্যাট যে উই হ্যাড নট মেট বিফোর, আগে আমাদের কখনো দেখা হয়নি। আই নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে কনভারসেশন, কথাবার্তায়। হাউএভার, যাই হোক, দ্য ইয়াং ওমেন হ্যাপেন্ড টু মার্ক দ্যাট শি হ্যাড লস্ট হার পার্স দ্যাট আফটারনুন, ওই মহিলার স্মরণে পড়ল যে বিকালবেলায় তার ব্যাগ হারিয়ে গেল। তাহলে আমি এখানে বলবো ডিউরিং কনভারসেশন, ডিউরিং কনভারসেশন কথাবার্তা বলার সময়। হাউএভার, যাই হোক, মহিলার স্মরণে পড়ল তার ব্যাগ হারিয়ে গেল। আই অ্যাট ওয়ান্স রিমেম্বার, তৎক্ষণাৎ আমি স্মরণ করলাম। হোয়ার আই হ্যাড সিন হার ফেস, কোথায় দেখেছি আমি তার ছবি বা মুখ। শি ওয়াজ দ্য ইয়াং ওম্যান ইন দ্য ফটোগ্রাফ, সেই ছিল এই ইয়াং মহিলা ইন দ্য ফটোগ্রাফ, ছবির ড্যাশ শি ওয়াজ নাও মাচ ওল্ডার, এখন তাকে অনেক বয়স্ক দেখাচ্ছে। এখন আমি বলবো বাট শি ওয়াজ নাও, যেহেতু আগের লাইনে ইয়াং বলছি পরের লাইনে ওল্ড বলছি, তাহলে আমি এখানে ব্যবহার করব বাট। ভিউয়ার্স, এখন আমরা সিলেট বোর্ড 2016-তে চলে যাব। প্যাসেজটি হলো দ্য গিফট অফ সায়েন্স আর আনকাউন্টেবল, বিজ্ঞানের গিফট আনকাউন্টেবল। এ নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, এ নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে। উই কাস্ট আওয়ার আইস, কমার পরে বলছে উই সি দ্য ওয়ান্ডার্স অফ সায়েন্স, তাহলে এখানে আমরা একটা কমপ্লেক্সের কনজাংশন ব্যবহার করব, কারণ উই হলো সাবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কমার পরে আবারও সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে আমরা যদি বলি হোয়ার এভার, যেখানেই, উই কাস্ট আওয়ার আইস, আমরা আমাদের চোখ রাখি। উই সি দ্য ওয়ান্ডার্স অফ সায়েন্স, আমরা বিজ্ঞানের বিস্ময় দেখতে পাই। স্যাটেলাইট টিভি চ্যানেলস আর দ্য মিনস থ্রো, থ্রো, এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, গ্যাপের পরে আবারও উই ক্যান সি অ্যান্ড হিয়ার দ্য ইভেন্টস, সাবজেক্ট ভার্ব অবজেক্ট দেখতে পাচ্ছি। সুতরাং বি নাম্বারেও আমরা কমপ্লেক্সের কনজাংশন যদি ব্যবহার করি, তাহলে স্যাটেলাইট টিভি চ্যানেলস আর দ্য মিনস থ্রো হুইচ, যার মধ্য দিয়ে উই ক্যান সি, আমরা দেখতে পাই, অ্যান্ড হিয়ার, শুনতে পাই, দ্য ইভেন্টস, তারপরে গ্যাপে আবারও ভার্ব বলছে আর হ্যাপেনিং অল ওভার দ্য ওয়ার্ল্ড। আমি আগেই বলেছি যখন দুটি সেন্টেন্সের মাঝে গ্যাপ থাকে এবং পরে ভার্ব থাকে তখন আমরা সেখানে কমপ্লেক্সের কনজাংশন ব্যবহার করি। তাহলে আমরা দ্যাট আর হ্যাপেনিং, যা ঘটছে, অল ওভার দ্য ওয়ার্ল্ড, সারা বিশ্বে। ডি নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে। টুডে উই হ্যাভ স্পেশালাইজড স্যাটেলাইট চ্যানেলস অন অলমোস্ট এভরি ইন্টারেস্ট, এখানে উই হ্যাভ স্পেশালাইজড, এতটুকু ভার্ব, সাবজেক্ট ভার্ব, আর কোথাও কোনো কনজাংশন নেই, ভার্বও নেই। সুতরাং ডি নাম্বারে আমি সিম্পলের জিনিস ব্যবহার করব। ইনফ্যাক্ট, মূলত টুডে উই হ্যাভ স্পেশালাইজড স্যাটেলাইট চ্যানেলস অন অলমোস্ট এভরি ইন্টারেস্ট। ই নাম্বারে শুরুতে গ্যাপ এবং কমা রয়েছে। পিপল নাও হ্যাভ মোর চয়েস অ্যান্ড মোর ফ্রিডম অ্যাবাউট টেলিভিশন প্রোগ্রামস, ফুল স্টপ পড়ে গেল। তাহলে এখানে আমার সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে। ই নাম্বারেও আমি সিম্পলে জিনিস ব্যবহার করব। দেয়ারফর
People now have more choice and more freedom about television programs. Satellite channels help us a lot by reporting on climatic conditions of different parts of the world. এখানে আমরা কোনো সমস্যা নাই। এক নম্বরের শুরুতে গ্যাপ এবং কমা রয়েছে। উই ক্যান বি অ্যাওয়ার অফ স্টর্ম, সাইক্লোনস অ্যান্ড টাইডাল বোর্ডস, ফুল স্টপ রয়েছে। এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে। এফ নাম্বারেও আমরা সিম্পলে দাজ এমনি করে অথবা ইন দিস ওয়ে এমনি করে উই ক্যান বি অ্যাওয়ার অফ স্টর্মস, আমরা সচেতন হতে পারি স্টর্মস থেকে, সাইক্লোনস থেকে, টাইডাল বোর্ডস থেকে। জি নাম্বারে শুরুতে গ্যাপ। Satellite channels are helping us to a great extent to enrich our own culture and tradition, full stop। তাহলে এখানেও সাবজেক্ট ভার্ব অবজেক্ট সিম্পল সেন্টেন্স, তাহলে আমরা বলতে পারি মোরওভার অথবা বিসাইডস। Satellite channels are helping us to a great extent to enrich our own culture and tradition। এই নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে। Satellite channels are playing a favorable roles, comma, it is dash during harm to our young and new generation, full stop। এখানে দুটি সেন্টেন্স রয়েছে, তাহলে এই নাম্বারে আমাদেরকে অবশ্যই একটা কমপ্লেক্সের কনজাংশন ব্যবহার করতে হবে, কারণ কমপ্লেক্সের কনজাংশনগুলোই কেবল শুরুতে বসে। তাহলে দো স্যাটেলাইট চ্যানেলস আর প্লেয়িং এ ফেভারেবল রোল, ইট ইজ অলসো ডুইং, মনে রাখবে ইজ হলো অক্সিলিয়ারি এবং ডুইং হলো ভার্ব। অক্সিলিয়ারি এবং মূল ভার্বের মাঝে অ্যাডভার্ব বসে, তাহলে আমি অলসো ব্যবহার করলাম। ইট ইজ অলসো ডুইং হার্ম টু আওয়ার ইয়াং অ্যান্ড নিউ জেনারেশন। যে নাম্বার শুরুতে গ্যাপ রয়েছে। স্টিল উই কান্ট ডিনাই দ্য ইমেন্স বেনিফিটস উই আর গেটিং ফ্রম স্যাটেলাইট চ্যানেলস। এখানে দুটি সেন্টেন্স, দুটি সাবজেক্ট, দুটি ভার্ব রয়েছে, তাহলে বাট স্টিল উই কান্ট ডিনাই দ্য ইমেন্স বেনিফিটস উই আর গেটিং ফ্রম স্যাটেলাইট চ্যানেলস। এখন আমরা চট্টগ্রাম বোর্ড 2016 নিয়ে আলোচনা করব। চট্টগ্রাম বোর্ড, বাংলাদেশ ইজ মেনলি অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি। বাংলাদেশ প্রধানত কৃষি প্রধান দেশ। শুরুতে গ্যাপ রয়েছে এ নাম্বারে। হার ইকোনমি অ্যান্ড প্রসপারিটি, এতটুকু সাবজেক্ট, ডিপেন্ড হলো ভার্ব, ডিপেন্ড অন এগ্রিকালচার, ফুল স্টপ। তাহলে এখানে আমি সিম্পলের কিছু দিয়ে ফিল আপ করব, অর্থাৎ সো হার ইকোনমি অ্যান্ড প্রসপারিটি, তাই তার অর্থনীতি এবং সমৃদ্ধি বা উন্নতি নির্ভর করে কৃষির উপরে। বি নাম্বারে শুরুতে গ্যাপ এবং কমা রয়েছে। আওয়ার এগ্রিকালচার ডিপেন্ডস অন দ্য মার্সি অফ নেচার, এখানেও সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে। আমরা এগেইন ব্যবহার করতে পারি, এগেইন আবার। আওয়ার এগ্রিকালচার ডিপেন্ডস অন দ্য মার্সি অফ নেচার, প্রকৃতির দয়ার উপরে আমাদের কৃষি নির্ভর করে। সি নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে। ইফ দেয়ার ইজ সাফিসিয়েন্ট রেইন, যদি সেখানে যথোপযুক্ত বৃষ্টিপাত হয়, পিপল ক্যান প্লাউ দেয়ার ল্যান্ডস, লোকজন চাষ করতে পারে তাদের জমি, অ্যান্ড স সিডস ইন টাইম, সময় মতো বীজ বপন করতে পারে। এখানে ইফ কনজাংশনের জন্য যা যা দরকার সব কিছুই ঠিক আছে, সুতরাং সি নাম্বারে আমি আবারও সিম্পলের অংশ দিয়ে ফিল আপ করবো। হ্যান্স, তথাপি, তবুও। হ্যান্স ইফ দেয়ার ইজ সাফিসিয়েন্ট রেইন, যদি সেখানে যথোপযুক্ত বৃষ্টিপাত হয়, পিপল ক্যান প্লাউ দেয়ার ল্যান্ডস, লোকজন তাদের জমি চাষ করতে পারে, অ্যান্ড স সিডস, বীজ বপন করতে পারে, ইন টাইম, সময় মতো। ডি নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, কমা রয়েছে। দে ক্যান রিপ দ্য গুড হারভেস্ট, ফুল স্টপ পড়ে গেছে, সুতরাং এখানেও আমরা সিম্পলের জিনিস দিয়ে ফিল আপ করবো। এখানে আমরা বলতে পারি অ্যাজ এ রেজাল্ট, ফলে দে ক্যান রিপ এ গুড হারভেস্ট। ই নাম্বারের শুরুতে গ্যাপ এবং কমা। ইফ ইট ডাজ নট রেইন ইন টাইম, যদি সময় মতো বৃষ্টি না হয়, এখানে ইফ কনজাংশন, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কমার পরে বলছে দ্য ফার্মার্স ক্যান নট গ্রো দ্য ক্রপস ইজিলি, কৃষকরা পারে না
সহজেই ফসল জন্মাতে, অ্যান্ড দে ডু নট হ্যাভ গুড হারভেস্ট, তারা ভালো ফসল পায় না। তাহলে এখানে যা যা দরকার ইফ কনজাংশনের জন্য দুটো সেন্টেন্স তা ঠিক আছে, অ্যান্ডের দুই পাশে দুইটা সেন্টেন্স তাও ঠিক আছে, এটাও আমি সিম্পল দিয়ে ফিল আপ করবো। অর্থাৎ ই নাম্বারে আমি বলবো অন দ্য আদার হ্যান্ড, যদি বৃষ্টিপাত ভালোভাবে না হয়। অন দ্য আদার হ্যান্ড কেন বললাম? কারণ একটু আগের লাইনে আমরা বলেছি যদি ভালোভাবে বৃষ্টিপাত হয়, তাহলে বিপরীত কথা বোঝার জন্য অন দ্য আদার হ্যান্ড অথবা অন দ্য কন্ট্রারি ব্যবহার করতে পারি। এফ নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে, উইদাউট ওয়াটার, উইদাউট ওয়াটার, বৃষ্টি ছাড়া আওয়ার এগ্রিকালচার ইজ লাইফলেস। এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে, তাহলে আমরা এখানে বলতে পারি ইনফ্যাক্ট, মূলত বৃষ্টি ছাড়া আমাদের কৃষি জীবনহীন। দ্য রেইন ইজ নট অলওয়েজ বেনিফিশিয়াল টু আওয়ার এগ্রিকালচার, এখানে সমস্যা নেই। জি নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে এবং বলেছে ড্যাশ সামটাইমস ইট রেইনস সো মাচ দ্যাট ইট কজেস ফ্লাডস, ফুল স্টপ পড়ে গেছে। তাহলে দ্যাটের দুই পাশে দুইটা সেন্টেন্স, দুইটা ভার্ব সব ঠিক আছে, তাহলে জি নাম্বারও আমি সিম্পল দিয়ে ফিল আপ করবো। জি নাম্বার যদি আমরা বলি, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, সামটাইমস ইট রেইনস সো মাচ দ্যাট, মাঝে মাঝে এত বৃষ্টিপাত হয় যে ইট কজেস ফ্লাডস, এতে বন্যা হয়। এইচ নাম্বারে শুরুতে গ্যাপ, আওয়ার ক্রপস গ্রো আন্ডার ওয়াটার অ্যান্ড মোস্ট অফেন দে আর টোটালি ডেস্ট্রয়েড। এখানে দুটি সেন্টেন্স দেখতে পাচ্ছি এবং এখানে একটা কনজাংশনও রয়েছে। সুতরাং এইচ নাম্বারের শুরুটাও আমরা সিম্পল দিয়ে করব। অ্যাজ এ রেজাল্ট, ফলে আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার, অর্থাৎ বৃষ্টির ফলে আমাদের ফসল পানির নিচে তলিয়ে যায়, অ্যান্ড মোস্ট অফেন, বেশিরভাগ ক্ষেত্রেই দে আর টোটালি ডেস্ট্রয়েড, তারা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আই নাম্বার শুরুতে গ্যাপ এবং কমা রয়েছে, দ্য ফার্মার্স হু কনস্টিটিউট দ্য মোস্ট পার্ট অফ আওয়ার প্রফেশনাল পিপল লস্ট এভরিথিং। আমরা এটি যেহেতু সিম্পল সেন্টেন্স, তাহলে আমরা কনসিকুয়েন্টলি বলতে পারি, কনসিকুয়েন্টলি ঘটনা ফলশ্রুতিতে, দ্য ফার্মার্স হু কনস্টিটিউট দ্য মোস্ট পার্ট অফ আওয়ার প্রফেশনাল পিপল লস এভরিথিং। যে নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে, উই ক্যান সেফলি কনক্লুড দ্যাট আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন রেইন, অর্থাৎ আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আমাদের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল। তাহলে দ্যাট একটা কনজাংশন, দুই পাশে দুটি সেন্টেন্স, এখন আমরা সিম্পলেরটা দিয়ে সো অথবা দেয়ারফোর ব্যবহার করতে পারি আমরা এখানে। ভিউয়ার্স, এর ভিতর দিয়ে আমরা আমাদের শেষ অংশে পৌঁছে গেলাম। আমরা এখন কুমিল্লা বোর্ড 2016 করার পরে আমাদের টোটাল লিঙ্কার্স শেষ হয়ে যাবে। এখন এটা বলেছে মোবাইল ফোন নিয়ে। মোবাইল ফোন হ্যাজ বিকাম অ্যান এসেনশিয়াল গ্যাজেট ফর এভরিবডি। এখানে সাবজেক্ট বা অবজেক্ট রয়েছে, এ নাম্বারে গ্যাপ, তারপরে বলেছে ইট হ্যাজ বিকাম ভেরি পপুলার, এখানেও সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে। সুতরাং এখানে আমি এই গ্যাপে কমপ্লেক্সের কনজাংশন দিতে পারি, অর্থাৎ আমি অ্যাজ দিতে পারি। তাহলে মোবাইল ফোন হ্যাজ বিকাম অ্যান এসেনশিয়াল গ্যাজেট ফর এভরিবডি অ্যাজ ইট হ্যাজ বিকাম ভেরি পপুলার। বি নাম্বার শুরুতে গ্যাপ রয়েছে, ইট হ্যাজ ক্রিয়েটেড এ নাম্বার অফ প্রবলেমস, আগের লাইনের সাথে পরের লাইন বিপরীত, যার কারণে আমি এখানে বাট দেব, অর্থাৎ বাটের ক্ষমতা একদিকে হাবোধক একদিকে নাবোধক। বাট ইট হ্যাজ ক্রিয়েটেড এ নাম্বার অফ প্রবলেমস, এই অনেক সমস্যা তৈরি করছে, এটাই প্রথম সেন্টেন্সের সাথে বিপরীত ভাব প্রকাশ করছে। ইট হ্যাজ ড্যাশ অ্যাডভান্টেজেস, ইট হ্যাজ হলো ভার্ব, অ্যাডভান্টেজেস ড্যাশ ডিসঅ্যাডভান্টেজেস, এখানে সুবিধা অসুবিধা খুব কাছাকাছি দুটি গ্যাপ থাকলে তোমরা কোরিলেটিভ কনজাংশন ব্যবহার করতে পারো। আমাদের সেন্টেন্সে কনজাংশনের ক্লাসিফিকেশনের উপরেও একটা ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। অর্থাৎ আমরা সি নাম্বারে বোথ ব্যবহার করব, ডি নাম্বারে অ্যান্ড ব্যবহার করব, তাহলে বোথ ডট ডট অ্যান্ড, তাহলে ইট হ্যাজ বোথ অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস। ই নাম্বারে শুরুতে গ্যাপ রয়েছে, ইট হেল্পস টু কানেক্ট পিপল, তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এখন আমি সিম্পল
এর অংশ দিয়ে আমি ফিল আপ করবো। তাহলে আমি বলতে পারি ফার্স্টলি, যেহেতু আমি বলছি সুবিধা অসুবিধা অনেকই রয়েছে, ফার্স্টলি ইট হেল্পস, এটা সাহায্য করে টু কানেক্ট পিপল, লোকজনকে সংযুক্ত করতে। সেকেন্ডলি ইট হেল্পস টু এক্সচেঞ্জ ইনফরমেশন, দ্বিতীয়ত সাহায্য করে এটা তথ্যর আদান প্রদানে। আমরা জি নাম্বারে বলতে পারি থার্ডলি, অথবা ফার্দারমোরও বলতে পারি। ফার্দারমোর ইট ক্যান বি ইউজড, এটি ব্যবহার করা যেতে পারে ফর ভেরিয়াস পারপোজেস, বিভিন্ন উদ্দেশ্যে এটি ব্যবহার করা যেতে পারে। এস নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে, ইট হ্যাজ এ ফিউ ডিসঅ্যাডভান্টেজেস। একটু আগে যা বলছি সব অ্যাডভান্টেজেস, এখন আমি ডিসঅ্যাডভান্টেজেসের কথা বলবো। তাহলে আমি বাট লিখতে পারি বা হাউএভারও লিখতে পারি। এর রয়েছে সামান্য ডিসঅ্যাডভান্টেজেস, ড্যাশ ক্যান কজ, গ্যাপের পরে ভার্ব রয়েছে, তাহলে আমি এখানে হুইচ বলতে পারি, কারণ আগের শব্দ হুইচ, এর আগের শব্দ পড়বে ডিসঅ্যাডভান্টেজেস। এখানে ব্যক্তি হলে আমি হু ব্যবহার করতাম। তাহলে ডিসঅ্যাডভান্টেজেস হুইচ ক্যান কজ এ লট অফ ট্রাবলস, যা অনেক সমস্যা তৈরি করতে পারে। যে নাম্বারের শুরুতে গ্যাপ রয়েছে, ইটস অ্যাডভান্টেজেস আর মোর দেন ইটস ডিসঅ্যাডভান্টেজেস, তাহলে আমরা এখানে ব্যবহার করতে পারি ইয়েট, তবুও, ইয়েট তবুও, ইটস অ্যাডভান্টেজেস এর সুবিধা, আর মোর দেন ইটস ডিসঅ্যাডভান্টেজেস এর অসুবিধা থেকে সুবিধা বেশি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন হবে ফ্রি রাইটিংয়ের উপরে। আমরা গুরুত্বপূর্ণ ফ্রি রাইটিংগুলো লিখে লিখে তোমাদেরকে দেব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। মনে রাখবে, আমরা খুব সহজভাবে লিখব এবং অনেক বড় করে লিখব। আমরা এমনভাবে লিখব যাতে অতি অল্প সময়ে শিক্ষক সেটা বুঝে নিতে পারেন, আর এমনটা হলেই মনে হবে তুমি নিজে থেকে লিখেছ এবং তোমার নাম্বার অনেকটা ভালো আসবে বলে আমি আশা করি। তো ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।